পূজনীয় মা, গতানুগতিক ধারায় তুমি কেমন আছো তার জানতে চাই না, কারণ আমি জানি তোমার বাকি তিন ছেলে মেয়ে তোমায় খুব আদর যত্নে ভরিয়ে রেখেছে। আমার আর কোনো প্রয়োজন নেই। আচ্ছা মা, বাড়ির জানলার ধারে আমি যে নয়ন তারার চারা পুঁতেছিলাম ওটা বড় হয়েছে তো? ওতে ফুল ধরেছে? কটা ফুল তোলে আমার শিবের পায়ে দিও। তোমার মনে আছে মা আমার শিব ভক্তির কথা? কত স্বপ্ন আমার, শিবের মতন নাকি আমার আবার বর। ছোট বাবলু শেফালি ওরা ভালো আছে? বাবা আমাকে বিক্রি করে যে 5 লক্ষ টাকা পেয়েছিল ওটা দিয়ে ওদেরকে পড়াশোনা করিও মা, অন্তত মাধ্যমিক, যাতে আমার মতন মুখ্য হয়ে না থাকতে হয়, ঠকতে না হয় মা। তোমরা যেদিন ওই গণেশ পোদ্দার ওই 75-এর বুড়োর হাতে তুলে দিচ্ছিলে তখন কি অন্তত তোমার আমার জন্মের সময়টুকুনি মনে পড়েনি? না মনে পড়েনি? ওর চোখ দুটো দেখেছিলে কি হিংস্র হাইনার মতন জল জল করছিল চোখ দুটো, যেন এক ছোবলে আমার শরীরটাকে ছিন্ন ভিন্ন করে থাবা দিতে বাড়াচ্ছে হাত। ও কি ভয়ঙ্কর! জ্ঞান হারিয়েছিলাম, আর কিছুই মনে নেই। সে যাই বলি, এখন আমি খুব আরামে আছি মা। রঙিন শাড়ি কাচের ঝাড়বাতির মতো ঝলমল, এখন আমার অনেক টাকা, তোমাদের চেয়েও অনেক বেশি। কত দায়িত্ব আমার, বাজার ধরো রে, বাবুদের মন জোগাও রে। জানো আমি এখন রোজ মাংস খাই, তোমার ছা পোষা ডাল ভাত আমার আর মুখে লেগে নিয়ে। ছোট বাবলুকে আমার কথা বলো না, আর ওদের সাবধানে রেখো। পল্টু চিকু পাড়ার ওই বদ ছেলেগুলোর থেকে বাবাকেও কিন্তু আমার কথা বলো না, না ওরা আমার মুখ দেখতে চায় না। আর আমার টাকা তো পাপের টাকা, বাবাকে বলো অমলদার সাথে আমার কোনো খারাপ সম্পর্ক ছিল না, সেদিন তো শুধু ওর কাছে চিঠি লেখা শিখতে গিয়ে বাবা দেখতে পেয়ে সে কি কাণ্ড, বাবার মারের দাগটা এখনো আমার পিঠে লেগে রয়েছে। দেখে রাখি, না হলে যে দাম পাব না। অথচ ওকেই তো আমি দাদা মেনেছিলাম, শেফালিকে পড়িও তারপর সুন্দর একটা বিয়ে দিও, আমার মতন আরামের জীবনে পাঠিও না মা, দোহাই। আর বলো স্কুলে দুপুরে যেন পেট ভরে খেয়ে আসে, আর রাতে খেতে চাইলে মেরো না মা ওকে, ও কিন্তু বড্ড ছোট, অন্যের খিদে মেটাতে সক্ষম হয়নি এখনো। আর যদি বিয়ে দিতে না পারো তবে বিষ খাইয়ে দিও, জানি বিষেরও দাম আছে। আমার চিঠিটা পড়ো মা, তুমি তো আমার মা, তোমার তো না হয় আরো ছেলে মেয়ে আছে, কিন্তু আমি আমি আর মা কোথায় পাবো বলতে পারো? তাই পরের জন্ম যদি হয় তোমার ছেলে হয়ে জন্মাতে চাই, আর ভুল করে যদি মেয়ে হই তবে ওখানেই মেরে দিও। আমি এ পথে আর ফিরতে চাই না মা, ফিরতে চাই না।
দিতে তোমার হতভাগী বকুল।